ওয়ালাইকুম ওয়েলকাম ব্যাক টু নিউ ভিডিও। সো শপx 100 প্রো থেকে আমাদের জন্য এই গিফটটা পাঠানো হয়েছে অ্যান্ড এটার ভিতরে কি আছে প্রথমে বলতেছি না, আনবক্সিং করে দেখাইতেছি আপনাদেরকে। অ্যান্ড বিসমিল্লাহ, দেখি এটার ভিতরে এখন কি কি রয়েছে। তো আমরা একটু একটা একটা করে বের করি। সো ফার্স্টে আমি এখান থেকে পেয়ে গেলাম শপx 100 প্রোর একটি টি শার্ট। শপx লেখা রয়েছে এখানে, দ্য শপx নেটওয়ার্ক। নেক্সট যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে যেটা সম্মাননা সংস্কারক, যেখানে আমার নাম, জেলা এবং আমার ছবি দিয়ে একটা মেডেল তৈরি করে দিয়েছে। এবং তৃতীয় যে গিফটটা সেটা হচ্ছে একটা বাটন মোবাইল ফোন। শপেক্স হান্ড্রেড প্রো থেকে এই গিফটগুলো পাওয়ার জন্য আপনাদেরকে শপেক্স হান্ড্রেড প্রো লিডার হতে হবে, এবং লিডার হওয়া খুবই ইজি। আপনার স্পন্সর 100 মেম্বার এবং আপনার যে ফার্স্ট সেকেন্ড জেনারেশন মিলে টোটাল 1000 মেম্বার হলে আপনি কিন্তু এই গিফটগুলো নিতে পারবেন। এখানে আমাদের একটা টি শার্ট দেওয়া হয়েছে, একটা মোবাইল ফোন দেওয়া হয়েছে, GDLG101 মডেলের একটা মোবাইল ফোন আমাদেরকে দেওয়া হয়েছে, এবং সম্মাননা সংস্কারক হিসেবে একটা মেডেল দেওয়া হয়েছে যেখানে আমার নাম, ছবি এবং জেলা রয়েছে। সো এইগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।